Hello guys, how are you? Hope you are doing well. কিন্তু কতক্ষণ ভালো থাকবেন এই গরমে ফ্যান ছাড়া? এই গরমে ফ্যান যদি নষ্ট হয় তাহলে কিভাবে মেরামত করবেন? তা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব। তাহলে চলুন দেখা যাক কিভাবে একটি ফ্যান মেরামত করা যায়। আগে আমি দেখে নিয়েছি এই ফ্যানটি ঘুরছে না। এখন ফ্যানটিকে খুলে দেখব যে এর কি সমস্যা হয়েছে। আগে খুলে নিই। আগে আমি মুভিং এর নবটি খুলে নিলাম। এবার স্ক্রুড্রাইভার দিয়ে বাকি কভারটি খুলে নিলাম। এবার আমি মুভিং এর মেশিনটিকে খুলে নিচ্ছি, যাতে ফ্যানের মোটরটি আলগা হয়ে যায়। মুভিং এর মেশিনটি খুলে নিতে হবে। খুলে নিলে ফ্যানের মোটরটি বডি থেকে আলগা হয়ে যাবে। যে আমার খুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিছনে ফ্যানের যে মোটরের যে ব্যাক কভারটি আছে এই ব্যাক কভারটি খুলে কয়েল বের করে নেব। এই যে ফ্যানের ব্যাক কভারটি অর্থাৎ কয়েলের ব্যাক কভারটি আমি বের করে নিলাম। নিলে এখন কয়েলটি মুক্ত হয়ে গেল। এবার কয়েলটিকেও আমি বের করে নিচ্ছি। এই কয়েলটিকে সুন্দর করে বের করে নিলাম, যাতে কোথাও খোঁচা-গুঁতো না লাগে। খোঁচা-গুঁতো লাগলে কয়েলের ক্ষতি হতে পারে। এজন্য খুব সাবধানে কয়েলটিকে বের করে নেব। আমার মিটারটিকে আমি রেডি করে নিলাম। এখন দেখেন এই যে কয়েলে একটি পিএফ এর মতো একটি ফিউজ দেখতে পাওয়া যাচ্ছে দেখেন। কয়েলটি একটু পরিষ্কার করে নিই, তাহলে দেখতে আরো সুবিধা হবে। এই যে দেখেন একটা ফিউজ দেখতে পাওয়া যাচ্ছে কালো। এই ফিউজটি সম্ভবত কেটে গিয়েছে। এই ফিউজটি কেটে গিয়ে কয়েল থেকে বিদ্যুৎ সংযোগকে বিচ্ছিন্ন করে দেয়, যার কারণে ফ্যান আর চলে না। এটিকে আমরা মেপে দেখবো, দেখি ফিউজটি ঠিক আছে কিনা। আমি আগে একটু পরীক্ষা করে নিলাম, কোনো সেন্স নেই মোটরের, কয়েলের ভিতরে কোনো সেন্স নেই। এবার ফিউজটিকে মেপে দেখছি। দেখেন এই ফিউজটির দুই প্রান্তে আমি মিটারের কানেকশন দিয়ে দেখছি, আমি কোনো সেন্স নেই, এতে কোনো সেন্স নেই, অর্থাৎ ফিউজটি কেটে গেছে। এখন এই ফিউজটিকে শুধুমাত্র আমি মোচড়ায়া দেবো। মোচড়ায়া দিলে ফিউজের দুই প্রান্ত এক হয়ে গিয়ে শর্ট হয়ে যাবে। এবার একটু চেক করে নেব। দেখেন এবার ফ্যানের কয়েলে গ্রিড চলে এসেছে, ফ্যানের কয়েলে সেন্স আসছে। এখন আমি স্ক্রুড্রাইভার ধরলে স্ক্রুড্রাইভার এই যে ম্যাগনেটের মাধ্যমে টেনে ধরছে। কয়েল এখন ম্যাগনেট হচ্ছে, ম্যাগনেটের মাধ্যমে টেনে ধরছে। এখন স্ক্রুড্রাইভার নিজে নিজে দাঁড়িয়ে যাচ্ছে। প্রচন্ড ম্যাগনেট হয়। আর একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, এই আমি স্ক্রুড্রাইভার ছেড়ে দিলাম, স্ক্রুড্রাইভার টেনে ধরেছে, অর্থাৎ ম্যাগনেট হয়েছে। আর কয়েলে যদি ম্যাগনেট না হয় তাহলে বুঝতে হবে কয়েলে ডিসকানেক্ট হয়ে গেছে, কয়েলে সমস্যা আছে। এখন যেহেতু আমাদের কয়েলটি রেডি, এখন আমি ওই মোচড়ানো জায়গায় আমি ঝালাই করে ওয়েল্ডিং করে লাগায় দেবো, যাতে এটা কখনো সরে না যায়। যদি ওয়েল্ডিং আপনি নাও করতে পারেন তাও সমস্যা নেই, এতে ভালো করে মোচড়ায়া দিলেই হবে। কিন্তু ওয়েল্ডিং করে দিলে একটু ভালো হয়, না দিলেও কোনো সমস্যা নেই। এখন এখন সুন্দর করে লাগায় নেব। কয়েলের কাজ শেষ। এবার আমি স্ক্রুগুলো লাগিয়ে কয়েলের ফ্যানের মোটরের বডিটিকে ভালো করে ফিট করে নেব। সুন্দর করে স্ক্রুগুলো টাইট দিয়ে নেব।
এই দেখেন স্ক্রুগুলো আমার টাইট দেয়া শেষ। লাস্টেও টাইট দেয়া শেষ। এবার আমি মুভিং এর মেশিনটিকে লাগিয়ে নিচ্ছি। সুন্দর করে টাইট দিয়ে দেব যাতে খুলে না যায়। যেহেতু ফ্যান ঘুরলে একটা ভাইব্রেশন হবে, ভাইব্রেশনে স্ক্রু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য স্ক্রুগুলোকে খুব সুন্দর করে টাইট দিয়ে নিতে হয়। তাহলে ভাইব্রেশন হওয়ার ফলে ফ্যানের মোটর স্ক্রু কখনো খুলবে না। শেষেরটিকেও আমি সুন্দর করে টাইট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার সবগুলো স্ক্রু লাগানো শেষ। এখন আমি টেস্ট করে দেখছি। এই দেখেন কারেন্টে দিছি, আমার ফ্যান ঘুরছে। অর্থাৎ আমার ওই ফিউজটিতে সমস্যা ছিল, ফিউজটি আমি জোড়া দেওয়ার পরে ফ্যানের কয়েলে কারেন্ট চলে এসেছে। এখন ফ্যান খুব সুন্দরভাবে ঘুরতেছে। তো বন্ধুরা এইভাবে আপনি আপনার বাড়ির ফ্যানটিকে, অচল ফ্যানটিকেও আপনি সেরে নিতে পারবেন। এই ধরনের সাধারণ সমস্যায় আপনারা বাড়ি বসেই নিজেরা নিজের ফ্যান সারতে পারবেন। নিজের জিনিসকে আপনারা আমি সবসময় পরামর্শ দেব যে আপনারা সবসময় একজন পেশাদার ব্যক্তির থেকে কাজ করাবেন, এটিই সবথেকে ভালো হবে। কিন্তু যদি আপনাদের আশেপাশে পেশাদার ব্যক্তি না থাকে, সেহেতু আপনারা নিজেরাই এ ধরনের কাজ করতে পারেন। তবে এই বিদ্যুতের কাজ খুবই সাবধানে করবেন এবং এই কাজগুলো সিরিজ লাইনে করবেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। এরকম আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নিশ্চিত হন। আশা করি ভবিষ্যতে এর থেকেও আরো অনেক সুন্দর, সুন্দর ভিডিও উপহার আপনাদের দিতে পারবো। তো বন্ধুরা আর দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।